মাথা ব্যথা করছে, হ্যাঁ। শরীর ব্যথা করছে, আর সর্দি হয়ে গেছে। জ্বরটা কে বলবে? হ্যাঁ, জ্বরটা হয়েছে। বল আর বল। আর সর্দি। আর গলায় ব্যথা? না, মেন প্রবলেম তাহলে কি হচ্ছে এখন? মেন প্রবলেম এখন মাথা অনেক ব্যথা করছে, হ্যাঁ। আর শরীরটা কোমরে অনেক। শরীরটা? শরীরের মধ্যে কোমরে অনেক ব্যথা করছে। কোমরে ব্যথা, গা হাত পায়ে ব্যথা, হ্যাঁ। কমজোরি লাগছে। কমজোরি আর জল তেষ্টা কেমন? অনেক বেশি। So friends, this is a case of acute fever with body ache with headache. এই ক্ষেত্রে আমরা এটা অ্যাকিউট কেস বুঝতে পারছি। দিস ইজ অ্যান ভেরি অ্যাকিউট কেস। আচ্ছা, যখন জ্বরটা এলো আস্তে আস্তে জ্বরটা বাড়লো না হঠাৎ করে বেড়ে গেল জ্বরটা? হঠাৎ বাড়লো। ভালো করে ভেবে বল। আস্তে আস্তে জ্বরটা আস্তে আস্তে, হ্যাঁ আমি বলতে চাইছি হঠাৎ করে জ্বরটা শুরু হলো না আস্তে আস্তে? দিস ফিভার অনসেটস গ্র্যাজুয়ালি, ওকে, আস্তে আস্তে বৃদ্ধি। কোন মেডিসিনের লক্ষণ ভাবুন তো, তারপর আমি বলছি কি প্রেসক্রিপশন করেছি। জল তেষ্টা কেমন? অনেক বেশি। অনেক বেশি। একটু করে না অনেকটা করে? অনেকটা করে। ঠান্ডা জল বেশি ইচ্ছে করছে না নর্মাল জলটা? নর্মাল জল। আর তুই একটু আগে বললি ঠান্ডা জলটা ভালো লাগছে বেশি। ঠান্ডা জল তো খায় না। আচ্ছা, নর্মাল জল বোতল। নর্মাল জলটা খাচ্ছিস, মনে হচ্ছে কি একটু ঠান্ডা কাপড় জড়িয়ে রাখলে যে জলটা ঠান্ডা হয় সেটা ইচ্ছে করছে খেতে? না, ওই নর্মাল জলটা ইচ্ছে করছে। একটু করে খাচ্ছিস? না, বেশি করে। বেশি করে? কতক্ষণ পর পর? এই 5 মিনিট পর পর। সো দ্য কমপ্লেন ইজ কাশি হচ্ছে, কাশি না হয়নি, acute সর্দি হচ্ছে। acute fever with coryza and headache with severe body ache. Okay, severe body. What are the associated symptoms? Here thrust plus I mean profuse thrust with thrust large quantity of cold water. এখানে আমাকে কোল্ড ওয়াটার বলেছিল একটু আগে, তাই লিখেছি আমি। সো লার্জ কোয়ান্টিটিস ওয়াটার আমি বলতে পারি, অনেকটা করে জলপান করছে একটু একটু পর পর। আচ্ছা, তোর কী ইচ্ছে করছে এখন? খেতে নয়, এখন শুয়ে থাকতে ইচ্ছা করছে। মনে হচ্ছে একদম চুপচাপ শুয়ে থাকি, কেউ ডিস্টার্ব না করুক। হ্যাঁ, জিভটা শুকিয়ে যাচ্ছে খুব। হ্যাঁ, অনেক শুকিয়ে যাচ্ছে। দেখা জিভটা দেখা দাও, দাঁড়া। টিপিক্যালি দেখা জিভটা একবার ঢুকিয়ে নেয়, ঠিক আছে। জিভটা টিপিক্যালি ব্রাইনিয়া না হলেও ড্রাইনেস কিছুটা আসে। জিভ দেখানোর দরকার নেই, জিভ দেখানোর দরকার নেই। ঠোঁটটা ওয়েট সি দ্য লিপ, একদম ড্রাই আছে, শুকনো আছে, একদমই পুরো শুকনো আছে। ছবিটা আসছে না, ঠিক ক্লিয়ার আসছে না, এখান থেকে নেওয়ার চেষ্টা করছি। পুরো ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, জিভটা শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো থার্স্ট প্লাস লার্জ কোয়ান্টিটি অফ ওয়াটার উইথ ameliorates body ache and fever, ameliorates perfectly lying still. Lying ameliorates, patient wants to lie perfectly still. So আর অন্য কিছু অসুবিধা? গা হাত পা টিপলে মালিশ করলে আরাম হচ্ছে মনে হচ্ছে? আর চুপচাপ তুই শুয়ে থাকতে পারছিস কি হ্যাঁ। না এদিক ওদিক করতে হচ্ছে? এক মিনিট, ওকে বলতে দিন। ওকে, চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করছে না মনে হচ্ছে এপাশ ওপাশ করি? চুপচাপ শুয়ে থাকবো মনে হচ্ছে কেউ না কথা বলুক। তোকে যদি একটু মাথাটা এপাশ ওপাশ করতে হচ্ছে বা নড়াচড়া তোকে করতে হচ্ছে, তা বিরক্ত লাগছে? মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকবো, কথা বলবো না, নড়াচড়া করবো না। আচ্ছা, গা হাত পা টিপে দিলে ভালো লাগছে? টিপলে ভালো লাগছে। মাথার কোন জায়গায় ব্যথা করছে? ধরে আছে না দপদপ করছে? একটু আগে বললি দপদপও করছে। আচ্ছা, হেডেক, সামটাইমস বার্স্টিং হেডেক, অনেক ব্যথা হচ্ছে, থ্রবিং পেন টাইপ ব্রাইনিয়াতে আসে, বার্স্টিং পেন। বেলেডোনাতেও আসে, কিন্তু এই ক্ষেত্রে বেলেডোনা সেরকম সিমটম নেই। রাস্টক্স এবং ব্রাইনিয়ার কিছু সিমটমস পাচ্ছি, স্পেশালি ব্রাইনিয়ার সিমটমস বেশি পাচ্ছি। তো ব্রাইনিয়া প্রেসক্রিপশন করবো এখানে। এক আধটা ডোজ রাস্টক্স দেওয়া যেতে পারে, বিকজ রাস্টক্স ইজ কমপ্লিমেন্টারি অফ ব্রাইনিয়া or ব্রাইনিয়া ইজ কমপ্লিমেন্টারি অফ রাস্টক্স. I have clinical experience about রাস্টক্স and ব্রাইনিয়া. I know both are complementary to each other, so definitely the prescription will be ব্রাইনিয়া. সো আমি এটা শেখানোর এখানে একটাই উদ্দেশ্য যে এই ধরনের অ্যাকিউট কেস, এটা ভিডিও করছি বলে এতটা টাইম লাগলো আমার, যে নাহলে 1 মিনিটে আমার প্রেসক্রিপশন হয়ে গেছে। এই ধরনের অ্যাকিউট কেসগুলোতে প্রেসক্রিপশন করতে হবে খুবই ইমিডিয়েট, খুবই ফাস্ট। ইউ হ্যাভ টু প্রেসক্রাইব ভেরি ফাস্ট, ভেরি র্যাপিড. Why? Because the prescription has to very fast, because the patient is very much
কী বলবো কষ্টের মধ্যে আছে পেশেন্ট, ওই জন্য পেশেন্টকে তাড়াতাড়ির মধ্যে প্রেসক্রিপশন করে আমাকে ছাড়তে হবে। সো এখানে ব্রাইনি আমি প্রেসক্রিপশন করলাম। রাস্টক্স একটা ডোজ দেবো, রাস্টক্সটা একটা ডোজ দেওয়ার পর আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা পর থেকে ব্রাইনিয়াটা শুরু করতে বলবো। থ্যাংক ইউ।